Audio Jungle. নমস্কার প্রিয় দর্শক, ইলেকট্রিক্যালস বাসু চ্যানেলে সবাইকে স্বাগত। তো দর্শক কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দর্শক আজকের ভিডিওতে কোনো রিপেয়ারিংয়ের ভিডিও নয়, আজকের ভিডিওতে আমরা দেখাবো এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা আমরা অনেক ভিডিওতে আমরা এটা ইউজ করে কাজ করেছি, আপনারা অনেকেই দেখেছেন। তো এই যে বোর্ডটা, এটা হচ্ছে দেখুন 8 কাঠের বোর্ড আছে, 33628। তো এই বোর্ডগুলো খুবই কম দামে অনলাইনে পাওয়া যাচ্ছে। তো আমরা এই রিপেয়ারিংয়ের ভিডিওর সঙ্গে সঙ্গে কিছু অনলাইনে প্রোডাক্টের ভিডিও দিয়ে থাকি, যেমন খুব কম দাম যেগুলো বাজারের থেকে কম দাম, বা অন্যান্য অনলাইনের যে শপিং অ্যাপস আছে সেখান থেকে অনেক কম দামে পাওয়া যায় ফ্রি ডেলিভারির সাথে। তো কীভাবে এটা আপনি কিনতে পারবেন খুবই কম দামে, কী করে এটা কিনবেন সেটা আমি আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমত আমি আপনাদের দাম দেখাবো। তো তার আগে আমি জিনিসটা একটু দেখে দিলাম আপনাদের। এটা আমার অনেক দিন আমি এর থেকে ইউজ করছি, অনেক ভিডিওতে দেখে আমি এটা কাজ করেছি, টেস্ট করি। তো এই বোর্ডটা অনেক পুরনো হয়ে গেছে, তাও চলছে। দেখেন তারটা কত লম্বার তার দিয়েছে, ওটা 33628 কাঠের রয়েছে। সেখানে একটা ফিউজ রয়েছে, তার সঙ্গে এটা এখানে একটা সুইচ রয়েছে, ঠিক আছে, অন অফ করার জন্য। এবং এটা কোম্পানি খুব সুন্দর, এবং এটা হচ্ছে 125 থেকে 230 ভোল্ট অবধি এটা লোড নেবে, এবং 6 অ্যাম্পিয়ারের বোর্ড আছে। এবং এই পাতিগুলো যে ভেতরে আছে, পাতিগুলো খুবই ভালো আছে, ভেতরে পেতল টাইপের দেওয়া আছে। তো চলুন দর্শক আমরা এটার দাম কত এবং কিভাবে অর্ডার করব অনলাইনে এবং কত দাম, ঠিক আছে, বাজারের দামের থেকে খুবই কম দাম আছে। তো কীভাবে এটা কিনবেন সেটা আমি আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তাই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন, এবং এই ভিডিও দেখার পর যদি ভিডিওটা ভালো মনে হয় এটা লাইক করে দেবেন, এবং বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে দেবেন, এবং এরকম রোজ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবও করে দেবেন। তো চলুন দর্শক শুরু করি। তো দর্শক কিভাবে এটা অর্ডার করবেন বা কিনবেন আমি স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছি, আপনারা আগে ভালো করে দেখবেন, তারপর গিয়ে আপনাদের যদি দরকার হয় গিয়ে কিনতে পারেন। তো দর্শক আগে আপনাকে কি করতে হবে, আমি ভিডিওর ডেসক্রিপশান দুটো লিঙ্ক দিয়ে দেবো। আমি দুটো বোর্ড আছে, দুটো বোর্ডের দুটো আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনার লিঙ্কে ট্যাপ করে আপনারা এই অফারে পৌঁছাতে পারেন। আর না হলে আপনাকে প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ সার্চ করতে হবে, যেটার নাম হচ্ছে সবকুলস অ্যাপ্লিকেশন। তো আপনারা প্লে স্টোরে গিয়ে অ্যাপটা ডাউনলোড করতে পারেন, ডাউনলোড করে আপনারা মোবাইল নাম্বার ওটিপি দিয়ে রেজিস্টার করবেন, তাহলে আপনি এটা খুললে ওপেন করলে ওটা পেয়ে যাবেন। তো আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্কে ক্লিক করে আপনি আসতে পারেন। তো আমি অ্যাপটা খুলে দেখিয়ে দিচ্ছি। আমি অ্যাপটা খুললাম, খোলার পরে দেখুন এখানে 2 টাইপের অফার আছে। তো এখানে বিভিন্ন অফার দেখাবে। তো যে 29 টাকার একটা ব্যানার সামনে শো হচ্ছে, এখানে আপনি ক্লিক করবেন। যখন ক্লিক করবেন দেখুন অনেকগুলো এখানে অফার আছে। তো দেখুন দর্শক আমি ক্লিক করলাম, অনেকগুলো অফার এখানে দেখাচ্ছে, অনেকগুলো জিনিসপত্র এখানে দেখাচ্ছে অনেক কম দামে। তো আমাদের খুঁজতে হবে এই বোর্ডটা কোথায় রয়েছে। আমার এখানে এইভাবে আমাকে ওপর থেকে নিচের দিকে করতে হবে। তো এখানে খুঁজলে এখানে এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, একটা বোর্ড 99 রুপিস এখানে একটা দেখাচ্ছে। তো আমি দুটো বোর্ড আমি বেছে রেখেছি যাতে বোঝা যায়। তো আপনারা ওই লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্টলি ওইখানে পৌঁছে যাবেন বোর্ডে, আপনাকে আর খুঁজতে হবে না। তো আমি দেখে দিচ্ছি, দেখুন বোর্ডগুলো দুটো। তো দেখুন আমি একটা বোর্ড খুঁজে রেখেছি এখানে। তো আপনারা না খুঁজে লিঙ্কে ক্লিক করলে আপনারা এরকম দুটো বোর্ড পেয়ে যাবেন। তো প্রথমত আমি যে বোর্ডটা এখন দেখাচ্ছিলাম সেটা এই বোর্ডটা, যেটা 8 সকেটের বোর্ড রয়েছে, আমি খুলে দেখাচ্ছি, দেখুন পুরো ওপেন করে। তো দেখুন এটা 6 অ্যাম্পিয়ারের আছে, 8 সকেটের। আমি যে বোর্ডটা নিয়েছি একদম সেম, ঠিক আছে, এই একই। তো দেখুন এটার দাম কত দেখাচ্ছে, খালি 99 টাকা, কোনো শপিং চার্জ লাগবে না, কিচ্ছু লাগবে না। তার থেকে আবার 4 টাকার ডিসকাউন্ট হয়ে যাবে, আপনাকে 95 টাকা দিলে এটা আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রথম যখন দেবেন এখানে 4 টাকার ডিসকাউন্ট করার অপশান থাকবে, এটা আপনি 4 টাকার ডিসকাউন্ট করে 95 টাকা এটা কিনতে পারেন, এবং কোনো ডেলিভারি চার্জ কিছু লাগছে না, ঠিক আছে। এবং এই জিনিসটা দেখুন, এটা এই যে তারটা রয়েছে লম্বা 3 মিটার তার রয়েছে, ফিউজ রয়েছে, এলইডি বাল্ব আছে, এবং তার সঙ্গে সুইচ রয়েছে, এবং 8 সকেটের পিন আছে। আমি যেটা দেখিয়েছি সেম টু সেম। তো এত কম দামে আপনি কোনো সাইডে কোনো পাবেন না, কোনো অ্যাপসে গিয়ে আপনি এত কম দামে পাবেন না। মিনিমাম এই বোর্ডগুলো আমি দেখেছি মিনিমাম 180 টাকা, 90 টাকা, 190 টাকা দাম হয়, কিন্তু এখানে দিচ্ছে খালি 95 টাকায়, ঠিক আছে। তো এত সস্তা, তাই আমি ভাবলাম যে আমি আপনাদের ভিডিওটা দিই, তাহলে আপনারা কিনতে পারবেন। যেহেতু আপনারা কাজ শিখছেন, তো অনেকের বোর্ড লাগে, তো এটা কিনতে পারবেন আরামসে। এরপর আরেকটা বোর্ড রয়েছে, সেটার দামও সেই একই দাম আছে, সেই 95 টাকায় হবে, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে আর একটা অন্য টাইপের বোর্ড।
তো দেখুন দর্শক, এই বোর্ডটার দামও আছে 99 টাকা, এখান থেকে 4 টাকার ডিসকাউন্ট হবে, সেই 95 টাকায় দিয়ে আপনাকে এটা কিনতে হবে। দেখুন 4 টাকার ডিসকাউন্ট আছে, 95 দিয়ে কিনতে হবে। তো এই বোর্ডটা সম্পূর্ণ আলাদা। আমি স্ক্রল ডাউন করে দেখাচ্ছি। দেখুন এটা রয়েছে, একটা ইন্ডিকেটর রয়েছে, একটা সুইচ আছে, এবং তার সঙ্গে এটা যে 5 পিনের উপরে এটা লাগানো হয়, তো এটা অসংখ্য পিন রয়েছে, যেমন সামনে 2টো পিন রয়েছে, 2 সাইডে পিন আছে, ঠিক আছে, এবং তার সঙ্গে সামনে 2টো 3 পিন রয়েছে, এবং 2 সাইডে উপর নিচে 2 পিন করে লাগানো আছে। তো এটা বলতে গেলে সকেট, তো কিন্তু এটা অনেকগুলো একসঙ্গে চার্জ বা অনেক কিছু বসানো যাবে, যার জন্য এটা বার করা হয়েছে, এবং খুবই সুন্দর দেখতে এটা। তো এটার দাম হচ্ছে একই সেম, সেই 99 টাকা, 4 টাকা ডিসকাউন্ট হয়ে 95 টাকা আপনাকে পে করতে হবে। এর সঙ্গে আরও একটা অফার আছে, যদি আপনারা আগে থেকে পয়সা পে করে দেন তাহলে এখান থেকে আরও 10 টাকা ডিসকাউন্ট হবে। এই যে 10% অফ আছে, এখানে আপনি আরও 85 টাকা এটা আপনি কিনতে পারবেন, যেটা আপনি বাজারে যদি কেনেন মিনিমাম 180-90 টাকার নিচে এগুলো পাবেন না, ঠিক আছে। তো আপনারা চাইলে এই বোর্ডগুলো কিনতে পারেন যদি আপনাদের দরকার হয়, খুবই কম দামে দিচ্ছে, এবং এই অফারগুলো খুবই কম টাইম থাকবে, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আপনারা যদি দরকার হয় তাড়াতাড়ি গিয়ে এটা অর্ডার করে নেবেন, এবং এটা ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবল আছে। যদি আপনারা যদি জিনিসটা এলে টাকা দিতে চান সেটাও হবে, এখানে ক্যাশ অন ডেলিভারি লেখা আছে। হ্যাঁ, আপনি ক্যাশ অন ডেলিভারি সবাই বোঝেন কীভাবে অর্ডার করা হয়, তো আপনি অর্ডার করে দেওয়ার পর যখন আসবে টাকা দিয়ে এটাকে নিতে হবে। তো সেটা অপশান আছে, আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিও করে দিতে পারেন। তো যদি দরকার হয় আপনারা খুবই কম দামে দিচ্ছে, আপনারা এটা কিনতে পারেন। তো দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দেবেন, বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে দেবেন, এবং আমাদের রিপেয়ারিংয়ের ভিডিও রোজ পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।